ওয়েলকাম ব্যাক টু আপডেটেড বাই আবিদা। বন্ধুরা, ভরা আশ্বিনেও ভরাডুবির আশঙ্কায় রাজ্যের 5 জেলায় বন্যার আশঙ্কা। পৌঁছালো এনডিআরএফ টিম এবং কেন্দ্রীয় বাহিনী। তো রাজ্যের কোন 5টি জেলায় বন্যা অনিবার্য, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও আপনাদের পছন্দসই হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপডেটেড বাই আবিদা এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টানা বৃষ্টি আর নিম্নচাপ, আকাশের মুখ ভার সারা সেপ্টেম্বর জুড়ে। ফল যা হওয়ার তাই হয়েছে। কলকাতা সহ একাধিক জেলার বহু অংশ ডুবেছে জলের তলায়। তার উপর ভয়ানক জলের চাপ সহ্য করতে না পেরে জল ছাড়া শুরু করেছে রাজ্যের একাধিক জলাধর। ফলে অবশ্যম্ভাবী হয়ে পড়েছে বন্যা। তারপর ঝাড়খণ্ডের বৃষ্টির জল হু হু করে ঢুকছে রাজ্যে, যে কারণে ভরা আশ্বিনেও ভরাডুবির আশঙ্কায় রাজ্যের 5 জেলা হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া জেলা ডুবতে চলেছে বলে আশঙ্কা নবান্নের। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি, তার উপর ডিভিসি ছাড়া জলে প্লাবনের আশঙ্কা। আর সেই কারণেই 5 জেলার ডিএমকে সতর্ক থাকতে বললেন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। শুধু তাই নয়, হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমানের জন্য সেনা চেয়ে কেন্দ্রকে চিঠি দিয়েছেন তিনি। তবে সূত্রের খবর, ইতিমধ্যেই দুর্গত এলাকায় পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী এবং এনডিআরএফ এর টিম। অন্যদিকে বৃষ্টি থামায় এখন দুর্গাপুর ব্যারেজ থেকে 1,94,100 কিউসেক জল ছাড়া হচ্ছে। বৃহস্পতিবার সকালেই দুর্গাপুর ব্যারেজ থেকে 1,86,100 কিউসেক জল ছাড়া হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয় 2,31,248 কিউসেক জল। পাশাপাশি এই কদিনে 2,48,000 কিউসেক জল ছেড়েছে ডিভিসি। পাশাপাশি তিলপাড়া ব্যারেজ থেকে 1 লক্ষ কিউসেকের উপরে জল ছাড়া হয়েছে। ফলে প্লাবিত কান্দি সালার রাজ্য সড়ক ও ভরতপুরের কিছু গ্রাম। জল বেড়েছে ভরতপুর ব্লকের জাকনা, ছত্রপুর, কোল্লা, চাঁদপুর, সুলতানপুর, কাশীপুর জলমগ্ন, চাঁদপুর এবং কোল্লা মানুষজন। এর ওপর বৃষ্টি হলে ফের জল ছাড়তে বাধ্য হবে জলাধার। ফলে আকাশের দিকে তাকিয়ে রয়েছে শঙ্কিত প্রশাসন। কার্যত ভরা আশ্বিনেও ভরাডুবির আশঙ্কায় রাজ্যের 5 জেলা।